জাস্ট দেখেন, ও রে ফুললি মডিফাইড করা, ফুল মডিফাইড করা। এর প্রাইস হলো 23 লক্ষ টাকা। 23 লক্ষ টাকা। এটা X1 2017 এর মডেল, মডেল হচ্ছে 2010 এর মডেল, C180 কম্প্রেসর, LX 470, 99 মডেল, 99 মডেল। আর রেজিস্ট্রেশন 2004। গাড়িগুলো আনরেজিস্টার্ড, ফ্রন্ট থেকে একটু দেখেন। 17 মডেল, এফএল প্যাকেজের 19 এর প্রিমিয়াম। এটাতে কিন্তু আপনার আইডল স্টপ আছে। 18 মডেলের, 18 মডেল, জি। রেজিস্ট্রেশন 2021 এ, 22 এ, 47 সিরিয়াল, পাল কালার, সিট পাওয়ার সহ। এবং এটা কিন্তু ডক্টর চালিত। রোডস্টার প্রাইস কত যাচ্ছেন? এটা 22,50,000 জিএল, হাফ প্যাড হাফ সিলিং। আচ্ছা, মডেল ইয়ার কত? মডেল ইয়ার 2016। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাসান ব্লগস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদেরকে আমন্ত্রণ নতুন আরও একটা গাড়ির ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটা হচ্ছে মেট্রো কার্সের পক্ষ থেকে, তেজগাঁ লিং রোড। আপনারা জানেন BMW শোরুম এবং শান্তা টাওয়ার আছে, ঠিক তার পিছনেই মেট্রো কার্স। মেট্রো কার্সের আজকের ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন মার্সিডিজ, পাবেন প্রাডো, পাবেন হ্যারিয়ার, পাবেন এক্সক্লুসিভ কিছু গাড়ি, রিকন্ডিশন এবং ইউজ, দুই ধরনের গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। এবং আজকের ভিডিওতে মাত্র 9 লাখ সামথিং টাকায় কিন্তু আপনি একটা চমৎকার স্পোর্টস কার পাবেন। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর কমেন্টস করে আজকের ভিডিওতে কোন গাড়িটা আপনার পছন্দ হলো আমাকে জানিয়ে দিবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর শোরুমের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। যাদের এইখান থেকে গাড়ি পছন্দ হবে আপনারা সরাসরি ফোন করবেন, হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আমাদের আজকের ভিডিওতে এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার এই জাতীয় অনেক গাড়ি কিন্তু থাকবে। সিআরবি থাকবে ভক্সওয়াগন, পাশাপাশি থাকবে একটা চমৎকার হ্যাভেল গাড়ি। চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। সো ফ্রেন্ডস, মেট্রো কার্সের সামনে আমি দাঁড়িয়ে, আর মেট্রো কার্সের সামনে আছে আমাদের ফাহিম ভাই। ফাহিম ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ। পাঙ্কু ভাইয়ের পাঙ্কু গাড়ি। ওকে, খুবই চমৎকার একটা গাড়ি আমাদের সামনে আছে, আর এই গাড়িটা দিয়েই আজকের ভিডিও শুরু করলাম। ভাইয়া, এই গাড়িটার ডিটেইলসটা একটু এই গাড়িটার ডিটেইলস হচ্ছে ভিটস 2008 এর মডেল। 8 এর মডেল, বিল্ট ইন স্পয়লার করা আছে। ওকে, বিল্ট ইন স্পয়লার করা, টায়ার রিমগুলো দেখান, 4টা রিমই কিন্তু হোয়াইট কালার। আর এক্সস্টের সাউন্ডটা কিন্তু বিল্ট ইন। এক্সস্টের সাউন্ডটা একটু আপনাদেরকে আমি শোনাবো, জাস্ট দেখেন, ও রে। ওকে, মাথা নষ্ট করা সাউন্ড। যারা একটু স্পোর্টস টাইপের গাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই চমৎকার গাড়িটা। ভিটস 8 এর মডেল 11 তে রেজিস্ট্রেশন। 8 এর মডেল 11 তে রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু খুবই সুন্দর, স্পোর্টস কালার। জি, এবং এটা কিন্তু টার্বো ইঞ্জিন, 1500 সিসি টার্বো ইঞ্জিন, এবং টার্বো ইঞ্জিন সহ এটা আসছে বিল্ট ইন সুপার কুল এসি, এবং ভিতর থেকে আপনি টার্বোটা কন্ট্রোল করতে পারবেন। সুপার কুল এসি, এবং গাড়ির ইন্টেরিয়রটা দেখেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের। এবং বাজেট যাদের 10 এর নিচে, যারা চাচ্ছেন এরকম সুন্দর একটা গাড়ি কিনবেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিটস। ফ্রন্ট থেকে একটু দেখাই, গাড়িটা একটু সামনে থেকে দেখেন কতটা চমৎকার। এখান থেকে দেখলে ভাইয়া বোঝাই যাবে না যে এটা ভিটস গাড়ি। ফুললি মডিফাইড করা, ফুল মডিফাইড করা। মডেল ইয়ার হচ্ছে 8, আর রেজিস্ট্রেশন 2011। ওকে, এবং এই গাড়িটা কিন্তু পেপারস আপ টু ডেট করা আছে। কত দাম চাচ্ছেন ফাইম ভাই? এটার প্রাইস পুরো 9,50,000। 9,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তবে আস্কিং প্রাইস আসলে কিছুটা নেগোশিয়েট করা যাবে। ভিডিও রেফারেন্স দিলে আপনার দাম অনেকটাই কমে যাবে। হ্যাঁ। ওকে, নেক্সট কি গাড়ি দেখাবেন? নেক্সট দেখাবো হচ্ছে আপনার 2013 এর এলিয়ন না, এটা প্রিমিও, সরি 2013 এর একটা প্রিমিও। এটা আসছে ডেলিভারি একটু আগে, এখনো আনা হয়েছে গাড়িটা। রাইট ফাইম ভাই, ভিতরের ইন্টেরিয়রটা চলেন একটু দেখি। গাড়িটা হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র। এই যে ক্রুজ কন্ট্রোল, সুইচ কন্ট্রোল আছে। ওকে, পুশ স্টার্ট না? জি পুশ স্টার্ট। ওকে, মডেল ইয়ার কত ভাইয়া? মডেল ইয়ার 2013 এর মডেল, 19 এর রেজিস্ট্রেশন। 19 এর রেজিস্ট্রেশন। পিছনের কালারটা হচ্ছে সিলভার, অরিজিনাল গ্লাস। পিছনে দেখেন 11 মডেল, এখনো স্টিকারটা আছে। এবং ঢাকা মেট্রো 28 সিরিয়াল। ওকে, এবং সিএনজি করা আছে গাড়ি। ডেলিভারি আনার পরে গাড়িতে এইরকমই থাকে, বালতি, জামা কাপড়। এই যে ভাই দেখেন নতুন গেঞ্জিও আছে একটা। ওকে, কাস্টমারের গেঞ্জি সহ নিয়ে আসছেন। প্রিমিয়াম যাদের লাগবে তাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি। 13 মডেল না? জি, 13 মডেল, 19 এর রেজিস্ট্রেশন, 24 পর্যন্ত পেপারস কমপ্লিট। ওকে ফাইম ভাই, কত যাচ্ছেন এটা? এটার প্রাইস হলো 23 লক্ষ টাকা। 23 লক্ষ টাকা। আমরা মেট্রো কার্সের ঠিকানাটা একটু বলে দেই, আমরা এই মুহূর্তে বাইরে যেহেতু আছি। এটা হচ্ছে শান্তা ওয়েস্টার্ন টাওয়ার, তেজগাঁ লিং রোডে, বিএমডব্লিউর উল্টা পাশেই কিন্তু আপনারা এই শোরুমটা পাবেন। এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। কত দাম চাচ্ছেন ভাইয়া? এটার প্রাইস পড়বে 23 লক্ষ টাকা। 23 লক্ষ টাকা আস্কিং প্রাইস, সামনে পিছনে অরিজিনাল গ্লাস সহ, 2013 প্রিমিয়াম। লাগলে দ্রুত যোগাযোগ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পাবেন না, কারণ ভিডিও দেওয়ার পরে কিন্তু গাড়িগুলো সেল হয়ে যায়। আমাদের নেক্সট গাড়ি হচ্ছে বিএমডব্লিউর পাশে আসলে ফাইম ভাইকে মানায়। ফাইম ভাই, কত মডেল এটা? এটা X1 2017 এর মডেল। 17 এর মডেল, রেজিস্ট্রেশন কত? রেজিস্ট্রেশন 2017 তেই। ওকে, 17 এর মডেল, 17 তে রেজিস্ট্রেশন, এবং কালারটা হচ্ছে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছিল, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা। 17 এর মডেল, 17 তে রেজিস্ট্রেশন, এবং ফুল লোডেড গাড়ি, খুব সুন্দর। খালি সানরুফটা নাই,
জাস্ট একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র এবং খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। ফ্রন্ট 2 সিট পাওয়ার আপনি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ইন্টেরিয়র এবং এই সিটগুলো কিন্তু ফুল লেদারের। BMW যাদের লাগবে X1 দেখাচ্ছি আপনাদেরকে। বাইরে লাইট কম, তারপরেও যতটুকু দেখানো যায় আর কি। 15 সিরিয়াল, 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। জি ওকে, 4টা চাকার মধ্যেই কিন্তু এই যে BMW লোগো কিন্তু আছে। লোগোর দামই তো ভাই কোটি টাকা, কি বলবো। পেপারস একেবারে আপ টু ডেট আছে। কত দাম চাচ্ছেন ভাই? এর দাম পড়বে 45 লক্ষ টাকা। আস্কিং প্রাইস 45 লক্ষ, আসলে দাম আরো কিছুটা কমানো যাবে, কিছুটা কমানো যাবে। BMW দেখাইছি, এবার আপনাদেরকে দেখাবো মার্সিডিজ। মার্সিডিজ মডেল ইয়ার কত ভাইয়া? মডেল হচ্ছে 2010 এর মডেল, C180 কম্প্রেসর। C180 কম্প্রেসর। জি। তবে আমরা কিন্তু লাইভে আপনারা দেখছেন যে এটার দাম 1 লাখ টাকা, আগের ভিডিও থেকে কমিয়ে দিয়েছি। গাড়ি কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এটাও একটা লাক্সারিয়াস গাড়ি। মার্সিডিজ যারা কিনতে যাচ্ছেন, ভিতরটা দেখেন অনেক সুন্দর এবং ফ্রেশ একটা ইউনিট। নামটা হচ্ছে C180 কম্প্রেসর, খুবই সুন্দর একটা গাড়ি এবং এই মার্সিডিজের লোগোর দামই কোটি টাকা, কি বলবো ইনশাআল্লাহ। ফাইন ভাই, গাড়িটা তো সম্পূর্ণ তেলে চালিত, পুরোপুরি তেলে চালিত এবং কালারটাও কিন্তু খুব সুন্দর। জি, খুবই এক্সক্লুসিভ একটা গাড়ি। কত দাম যাচ্ছেন ভাইয়া? এর প্রাইস পড়বে 29 লক্ষ টাকা মাত্র। 29 লক্ষ টাকা, আস্কিং প্রাইস 29 লক্ষ, আসলে দাম আরো কমবে। আমাদের পাশে একটা হ্যারিয়ার আছে, হ্যারিয়ার 2015 মডেল। জি, রেজিস্ট্রেশন হচ্ছে 18 তে ফেসলিফট করা 18 এবং এটা কিন্তু আপনার অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ি। ব্যাকডালা অটো, একদম খুলে দেখান, ব্যাকডালা পাওয়ার এবং এটা কিন্তু 18 শেপ করা। মডেল 15, রেজিস্ট্রেশন 18 শেপ, সম্পূর্ণ তেলে চালিত। JBL সিট মেমরি, JBL সাউন্ড সিস্টেম আছে, সিট মেমোরিও আছে এবং সানরুফ আছে। পাল কালারের একটা গাড়ি, খুবই সুন্দর একটা ইউনিট। এটা যাদের কি বলবো হ্যারিয়ার লাগবে, সরাসরি এই গাড়িটা দেখার জন্য আসতে হবে আপনাদেরকে মেট্রো কার্সে। গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, সিট পাওয়ার, লেদার সিট এবং মেরুন ইন্টেরিয়র চারপাশে, এবং এটাতে কিন্তু সিট মেমোরিও আছে, সানরুফ কন্ট্রোল সহ এবং সানরুফ আছে। খুব সুন্দর এই হ্যারিয়ারটা, একেবারে মেরুন ইন্টেরিয়র, ফ্রেশ ভিতরে মেরুন ইন্টেরিয়র। জি, সামনে থেকে করা হচ্ছে 2017 ফেসলিফট করা না? ওকে, 15 মডেল, 18 ফেসলিফট করা ভাইয়া। 18 ফেসলিফট করা এবং এটাতে 360 ক্যামেরা আছে। হ্যারিয়ারের দাম কত পড়বে ভাইয়া? হ্যারিয়ারের দাম পড়বে 51 লক্ষ 50 হাজার। 51 লক্ষ 50 হাজার টাকা। চমৎকার একটা গাড়ি, সিআরবি 2012 মডেল। অনেকেই কিন্তু 12 মডেলের সিআরবি খোঁজেন। আমরা আজকে দুইটা সিআরবি দেখাবো আপনাদেরকে। ফার্স্ট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 12 মডেল, রেজিস্ট্রেশন 15, অরিজিনাল কালার হচ্ছে ব্ল্যাক এবং কালারটা অরিজিনাল আছে। ভিতরের ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাই। অ্যান্ড্রয়েড মনিটর করা আছে না, এটাতে ডুয়েল আসে নাই, এটা হচ্ছে সিঙ্গেল মনিটর। পরে যেটা দেখাবো সেটাতে ডুয়েল। আমি এই মিস্টেকটা করছি, ফাইম ভাই আমার মতো সেম ভুল করছে। ক্রুজ কন্ট্রোল আছে, লেদার সিট এবং খুবই ফ্রেশ একটা ইন্টেরিয়র। আচ্ছা, এটা কিন্তু তেলে চালিত এবং সম্পূর্ণ সিটগুলাই কিন্তু আপনার লেদার। পিছন থেকে দেখাই, গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা কিন্তু অরিজিনাল কালার। জি, সিরিয়াল হচ্ছে 13। আমরা ব্যাকডালাটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, খুবই ফ্রেশ একটা ইউনিট। জি, ভিতরটা দেখেন কতটা ফ্রেশ আছে। আপনি সিলিং দেখলেই মোটামুটি আন্দাজ করতে পারবেন যে গাড়ি আসলে ইউজ কীরকম হয়েছে। তেলের গাড়ি, সিআরবি 2012 মডেল, 15তে রেজিস্ট্রেশন। ফাইভ ভাই কত যাচ্ছেন এটার প্রাইস? এটার প্রাইস পড়বে 26 লক্ষ 50 হাজার। 26 লক্ষ 50 হাজার। ওকে, 26 লাখ 50 হাজার টাকা দাম। আশা করছি আপনাদের পছন্দ হবে। যারা হ্যাভেল খুঁজতেছেন, আপনাদের জন্য কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের একটা হ্যাভেল গাড়ি আছে এই মুহূর্তে মেট্রো কার্সে। হ্যাভেলটার মডেল ইয়ার কত ভাইয়া? 2020 এর মডেল। 2020 এর মডেল, 20 এর রেজিস্ট্রেশন। জি, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ আসছে এবং গাড়িটা একটু দেখেন, খুবই জোস ইন্টেরিয়র। ওয়াও ওয়াও, কি বলবো, জাস্ট একটু দেখেন, সানরুফ সহ। জি, এবং এই গাড়ির মিটারটা আমি যদি দেখাই, একটু দেখেন কত চমৎকার। অপটিক্যাল মিটার এবং ক্রুজ কন্ট্রোল সহ, সানরুফ আছে এবং সিটগুলো দেখেন, খুবই মানে কমফোর্টেবল সিট, স্পোর্টস সিটের মতো, রাইট। হাভেল H2। জি, এবং এই হাভেল H2 কিন্তু অনেকেরই পছন্দের একটা গাড়ি, কিন্তু আপনি খুঁজে পাবেন না। এই শোরুমে আসলে কিন্তু আপনি হাভেল H2টা পাবেন। আর মাইলেজও গাড়ির খুবই কম, মাইলেজও কম আছে না? জি। মডেলটা কত ভাইয়া? মডেলটা 2020 এর মডেল, রেজিস্ট্রেশন এবং 4টা টায়ারের অবস্থায় কিন্তু ভালো আছে একদম। যাদের হ্যাভেল H2টা লাগবে, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই ঝটপট যোগাযোগ করেন। কত প্রাইস চাচ্ছেন ভাইয়া? এটার প্রাইস হলো 26 লক্ষ 20 হাজার টাকা। 26 লক্ষ 20 হাজার টাকা। আসলে কিছুটা অনার করা যাবে। অবশ্যই কিছু অনার করতে হবে, আমাদের দর্শক অবশ্যই কিছু অনার চায় হাসান ভাইয়ের ভিডিওতে। ফাইন ভাই, এটা কি গাড়ি? এটা লেক্সাস। ওকে, আরো একটা চমৎকার গাড়ি আমার সামনে আছে, এটা হচ্ছে লেক্সাস
মডেল কত ভাইয়া? LX 470 LX 470 99 মডেল 99 মডেল। আর রেজিস্ট্রেশন 2004। ওকে, এটা কিন্তু তেলে রেজিস্ট্রেশন 2002 সরি রেজিস্ট্রেশন সরি। এবং সিরিয়াল হচ্ছে 11 সিরিয়াল। গাড়িটা একটু দেখেন, মানে চাকাগুলা মানে কি টায়ারগুলো রিমগুলো দেখান, বিশাল মোটা একটা চাকা। আচ্ছা, গাড়ি কালারটা হচ্ছে আপনার গ্রে, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটাতে কিন্তু সানরুফ আছে এবং সিট পাওয়ার সহ উডেন প্যানেল। হ্যাঁ, উডেন প্যানেল, স্টিয়ারিং উডেন আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটা লেক্সাস। কত যাচ্ছেন ভাইয়া লেক্সাসের দামটা? এটার প্রাইস পড়বে 37 লক্ষ টাকা। 37 লক্ষ টাকা। এবং এখানে কিন্তু আফটার মার্কেট খুবই চমৎকার কিছু হেডলাইট ইনস্টল করা আছে। গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে, আপনারা আসবেন শোরুমে, টেস্ট ড্রাইভ দিয়ে দেন ডিসাইড করতে পারবেন যে এই গাড়ি আপনার জন্য কিনা। আমরা মিৎসুবিশি পাজেরও একটা গাড়ি আছে, V73 V73 মডেল ইয়ারটা কত ভাইয়া? 6 এর মডেল, 6 রেজিস্ট্রেশন। 4 এর মডেল, 6 এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এবং গাড়িটা অরিজিনাল কালার আছে এখনো, নেভি ব্লু। জি, নেভি ব্লু কালার। V74 এবং এই গাড়িতেও কিন্তু সানরুফ আছে। জি, ভিতরটা দেখেন, ফ্রেশ। এইসব গাড়ি আসলে টেকনাফ টু তেতুলিয়ার জন্যই বানানো হয়েছে, মানে খুবই লং ড্রাইভের জন্য খুবই পারফেক্ট গাড়ি। 7 সিটার, মডেল 6 রেজিস্ট্রেশন, রাইডিং কমফোর্টও অনেক। ওকে, পিছন থেকে একটু গাড়িটা দেখাই, কর্নার থেকে দেখেন। জি, খুবই চমৎকার একটা গাড়ি। এটার প্রাইস সানরুফ সবই অল অপশন। ওকে, 32 লক্ষ টাকা প্রাইস। 32 লক্ষ টাকা। 32 লক্ষ টাকা চা হচ্ছে আপনার এই পাজেরোর দাম। আসলে অবশ্যই দাম কিছু কমবে। হাসান ভাই, আমাদের কাছে কিন্তু রিকন্ডিশন ইউনিটে আছে অনেকগুলো, এখন স্টকে আছে হচ্ছে আমার এক্সিও আছে, একটা প্রিমিও আছে, ওইদিকে সুপার জিএল আছে। হ্যাঁ, হাইএসও আছে। আমরা আগে এক্সিওটা দেখি। এক্সিওটা হচ্ছে 2017 মডেল, 17 মডেল। এগুলো কিন্তু আনরেজিস্টার্ড কার, রিকন্ডিশন, মানে নতুন গাড়ি। হ্যাঁ, পোর্টের থেকে আনা হয়েছে কিছুদিন আগে। জি, পোর্ট থেকে ইম্পোর্ট করা। মডেল হচ্ছে 2017 মডেল। হ্যাঁ, ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, সফট টাচ এসি। রিকন্ডিশন কারের আসলে মডেল বলে দিলেই চলে, এটা দেখানোর কিছু নাই। জাপানিজ যে নাম্বারটা, ওটা জাপানের স্টিকার এখনো আছে। দেখেন গাড়িগুলো আনরেজিস্টার্ড, ফ্রন্ট থেকে একটু দেখেন। 17 মডেল। জি, ওকে, কত দাম চাচ্ছেন ভাই এক্সিওর? 21 লক্ষ 20 হাজার টাকা। 21 লক্ষ 20 হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে অবশ্যই দাম নেগোশিয়েট করা যাবে। আমরা 19 এর মডেলের একটা 19 এর দেখাই, এটাও কিন্তু এফএল প্যাকেজ, 19 এর প্রিমিয়াম। জি, এফএল প্যাকেজের 19 এর প্রিমিয়াম। এটাতে কিন্তু আপনার আইডল স্টপ আছে। জি, ইমার্জেন্সি ব্রেকিংও আছে। ভিতরটা দেখেন, জাস্ট সিট পাওয়ারটা নাই, বাকি সবই কিন্তু আছে। ক্রুজ কন্ট্রোল আছে এবং এটার মাইলেজ কিন্তু অনেক, মাইলেজ 4300। দেখেন মাইলেজ হচ্ছে মাত্র 4300। অকশন গ্রেড 4 পয়েন্ট, অকশন গ্রেড 4 পয়েন্ট। পিছনের সিটগুলোও দেখেন, এগুলোতে তো আর্মরেস্ট থাকবেই। 2019 এর প্রিমিয়াম যারা কিনতে যাচ্ছেন, রিকন্ডিশন আনরেজিস্টার্ড, তারা এই গাড়িটা নেবেন। দাম কত পড়বে ভাইয়া? এটার দাম পড়বে 36 লক্ষ টাকা। 36 লক্ষ টাকা আস্কিং প্রাইস। জি, ফাইন ভাই, এবার আমাকে দেখাবে একটা 18 মডেলের প্রিমিয়াম, রেজিস্টার্ড করা। 21 এ রেজিস্ট্রেশন করা। 21 এ রেজিস্ট্রেশন করা। গাড়িটা শোরুম কন্ডিশনে আছে, রেড ওয়াইন কালার এবং এফএক্স প্যাকেজ। পাওয়ার সিট, আইডল স্টপ, সিট পাওয়ার সিট সহ সবকিছু সহ। একটু দেখেন, ক্রুজ কন্ট্রোল সবই আছে। মাত্র 39000 কিলোমিটার মাইলেজ। মাইলেজ হচ্ছে 39000 কিলো এবং এখনো কিন্তু একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ব্র্যান্ড নিউ কন্ডিশন। জি, এফএক্স প্যাকেজের গাড়ি, 18 মডেল, 21 এ রেজিস্ট্রেশন। জি, কালার হচ্ছে রেড ওয়াইন কালার। ওকে, আমরা একটু আগে আনরেজিস্টার্ড একটা গাড়ি দেখছিলাম, সেটা ছিল 19 এর মডেল, আর এটা হচ্ছে 18 মডেল, জাস্ট একটা বছর আগের মডেল, বাট এটা রেজিস্ট্রেশন হয়েছে 2021 এ। কত দাম চাচ্ছেন ভাই? এটার প্রাইস হলো 36 লক্ষ 50 হাজার। 36 লক্ষ 50 হাজার টাকা। আরো একটা প্রিমিয়াম দেখাই, গ্রে কালারের, মডেল হচ্ছে 2011 মডেল। হ্যাঁ, রেজিস্ট্রেশন কত ফাইন ভাই? 21 2018 তে রেজিস্ট্রেশন, মডেল 11, রেজিস্ট্রেশন 2018 15। ওকে, 2015 তে রেজিস্ট্রেশন। এটাই হচ্ছে কারেক্ট ইনফরমেশন। গাড়িটা দেখেন, 11 মডেল 15 তে রেজিস্ট্রেশন। 11 মডেল 15 তে রেজিস্ট্রেশন এবং অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে এবং ফুল গাড়িটাই কিন্তু ভিতরে তাকাইলে মনে হয় ব্রাউন একটা ইন্টেরিয়র, উডেন সহ। খুব সুন্দর একটা গাড়ি, সবকিছু ব্রাউন কালার করা। কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে পিছন থেকে দেখাই, 39 সিরিয়াল এবং গাড়িটা তেলে আছে। জি, অকটেনের চালিত, খুবই সুন্দর একটা প্রিমিয়াম গাড়ি। এটার প্রাইস কিরকম যাচ্ছেন? এটার প্রাইস হলো 20 লক্ষ 50 হাজার। 20 লক্ষ 50 হাজার টাকা। ডাক্তার চালিত একটা প্রিমিয়াম গাড়ি দেখাই, 18 মডেলের। 18 মডেল। জি, রেজিস্ট্রেশন 2021 22 রেজিস্ট্রেশন। তার মানে হচ্ছে গাড়ির বয়স কিন্তু 1 বছরের বেশি দিন, 1 বছর হয়। লিমিটেড ইউজ করা হয়েছে। এফএক্স প্যাকেজ নাকি? জি, এফএক্স প্যাকেজের গাড়ি, 47 সিরিয়াল, পাল কালার,
সিট পাওয়ার সহ, এবং এটা কিন্তু ডক্টর চালিত, অনেকেই ডক্টর চালিত প্রিমিয়ামগুলো খোঁজেন। সিট পাওয়ার, ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ ভিতর ইন্টেরিয়র দেখেন, সিট পাওয়ার, আইডল স্টপ, ইমার্জেন্সি ব্রেক, ক্রুজ কন্ট্রোল সবই আছে। খুবই চমৎকার একটা এলইডি প্রিমিয়াম লাইটিং জ্বলতেছে দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু একেবারেই শোরুম কন্ডিশনে আছে। মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2022। জি, পার্কিং সেন্সর সহ। কত দাম চাচ্ছেন ভাই? এর প্রাইস হলো 36,50,000 টাকা। 36,50,000 টাকা, একেবারে হালকা নেগোশিয়েবল, খুব বেশি একটা দামাদামি করা যাবে না। করার কোনো শোরুমে আসেন, গাড়ি পছন্দ হবে, এটা কনফার্ম। একটা ওল্ড শেপের প্রাডো গাড়ি দেখাই, 2003 এর মডেল, 4 রেজিস্ট্রেশন এবং রেড ওয়াইন কালার। রেড ওয়াইন কালার, জি। ওকে, সানরুফ আছে 7 সিট, সানরুফ 7 সিট। টায়ার কন্ডিশন দেখেন একবারে নতুন ইনস্টল করা। তেলে চালিত নাকি? তেলে চালিত, জি। ওকে, আমি একটু সামনে থেকে দেখাই। 3 এর প্রাডো যারা খুঁজতেছেন, এবং কালারটা কিন্তু খুবই আনকমন, মেরুন কালার। জি, মেরুন কালার। এবং এই গাড়িটা আপনারা আসলে ফিজিক্যালি দেখলে, টেস্ট ড্রাইভ দিলে পছন্দ হয়ে যাবে। 3 এর মডেল হওয়া সত্ত্বেও গাড়ির কন্ডিশনটা অনেক ভালো আছে। জি, সানরুফ আছে। এটার প্রাইস কত ফাইন ভাই? 23 পেপারস কমপ্লিট। 23 সাল পেপারস কমপ্লিট। জি। দাম কত ভাইয়া? দাম পড়বে এটা 30 লক্ষ টাকা। আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস আসলে কিছুটা কমবে। জি। আমরা নেক্সট আপনাদেরকে একটা আউটল্যান্ডার রোডেস দেখাবো। জি, আউটল্যান্ডার রোডেস 2012 মডেল। 12 মডেল, 15তে রেজিস্ট্রেশন। জি, 12 মডেল, 15তে রেজিস্ট্রেশন এবং 7 সিটার। 7 সিটার, 7 সিটার নয়, 7 সিটার, 7 সিটার খুলে রাখা আছে। খুলে রাখা, জি। হ্যাঁ, জি। দেখেন ভিতরটা কত চমৎকার। স্টিয়ারিং এর সাথে প্যাডেল শিফটার আছে। হ্যাঁ, এটাতে কিন্তু প্যাডেল শিফটার বা টিপটনিক গিয়ার আছে। এটা 7 সিটার গাড়ি, বাট সিট খুলে রাখা আছে, আপনি চাইলে দুইটা লাগিয়ে নিতে পারবেন। এই যে পিছনে কিন্তু আপনার এলপিজি সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন। এই সিটটাকে খোলা যায়, এই সিটটাকে আপনি একবারে ফুল করে ওরে এই যেভাবে ভাঁজ করে ফেলতে পারবেন। দেন এইখান দিয়ে পিছনে যদি সিট ইনস্টল করেন, আরও দুজন বসতে পারবে। এবং দুইটা সিটের পিছনে কিন্তু মনিটর লাগানো আছে। খুব সুন্দর একটা গাড়ি, এবং এটাতে রকফোর্ড সাউন্ড সিস্টেম। রকফোর্ড সাউন্ড সিস্টেম। ভাইয়া রোডাস্টার প্রাইস কত যাচ্ছেন? এটা 22,50,000। 22,50,000 টাকা। রিকন্ডিশন হাইয়েস্টের কথা বলছিলাম আমরা। জি, সুপার জিএল। জি, এবং এই গাড়িটা হচ্ছে সুপার মডেল জিএল না, জিএল। জিএল, জিএল হাফ প্যাড হাফ সিলিং। আচ্ছা, মডেল ইয়ার কত? মডেল ইয়ার 2016। 16 মডেল, 17 মডেল, আর আনরেজিস্টার্ড। সফট টাচ আছে নাকি এটাতে? না, আনরেজিস্টার্ড হাইয়েস্ট যাদের লাগবে, এটা কিন্তু হাফ প্যাড হাফ সিলিং এবং অরিজিনাল ডুয়েল এসি, লং বডি। জি। ওকে, হাইয়েস্ট রিকন্ডিশন যাদের লাগবে তারাই শুধু এটার জন্য যোগাযোগ করবেন। এটা কিন্তু আনরেজিস্টার্ড এখনো। কন্ডিশন কি বলবো, এটা তো নতুন গাড়ি, কিছু বলার নাই। কন্ডিশনের তো হ্যাঁ, কন্ডিশন। মডেল হচ্ছে 2017। জি। ফাইন ভাই, এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস হলো 26,50,000 টাকা। 26,50,000 টাকা। যাদের সিআরবি না RAV4 6 এর মডেল, 6 রেজিস্ট্রেশন। জি, চমৎকার একটা RAV4 আছে আমার সামনে, এবং এটা কিন্তু ব্র্যান্ড নিউ পারচেজ। জি, ভিতরটা দেখুন। তেলে চালিত। জি, জি, কন্ডিশন ভালো আছে। RAV4 এর জন্য আপনারা অনেকে আমাকে নক করেন, এই গাড়িটা এসে দেখা যায় মেট্রো কার্সে। ফ্রন্ট সাইডটা দেখেন আবার। হ্যাঁ, কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো RAV4 এর। সামনে দেখেন অরিজিনাল কালারে আছে এখনো গাড়ি। জি। দাম কত যাচ্ছেন ভাই? 15,50,000। 15,50,000 টাকা। অনেকেই এক্সিও খুঁজতেছেন, এই যে আমার সামনে কিন্তু একটা এক্সিও চলে আসছে। ফাইন ভাই, এটা কত মডেল? এটা 12 মডেল। 12 মডেল, রেজিস্ট্রেশন 15তে। 12 মডেল, 15তে রেজিস্ট্রেশন, এবং সিএনজি করা আছে গাড়িটা। জি। এক্সিও কালার হচ্ছে আপনার পাল কালারের এক্সিও। সামনে থেকে একটু দেখেন। ফাইন ভাই, এক্সিওর দাম কত? এটার প্রাইস পড়বে 16 লক্ষ টাকা। 16 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে দাম কমানো যাবে, কিছুটা কমবে। 2012 আরও একটা সিআরবি আছে আমাদের সামনে, এবং এটার কালারটা কিন্তু ভিন্ন। আগে যেটা দেখছি আমরা সেটা ব্ল্যাক, আর এটার কালারটা হচ্ছে আপনার পার্পল নাকি? পার্পল কালার। পার্পল কালার। মডেল 12, রেজিস্ট্রেশন কত? রেজিস্ট্রেশন 15তে। 15তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, এবং এটাতে কিন্তু ডুয়েল এসি আছে। হ্যাঁ, এবার আর ভুল হয় নাই, এটাতে কিন্তু ডুয়েল ডিসপ্লে। এই যে দেখেন, দুইটা মনিটর আছে, ক্রুজ কন্ট্রোল আছে। সুন্দর একটা গাড়ি। পিছন থেকে একটু দেখেন, সিআরবি 2012, রেজিস্ট্রেশন 15তে। জি। এটার প্রাইস কত যাচ্ছে? এটার প্রাইস পড়বে 26,50,000। 26,50,000 টাকা। জি। আমাদের সামনে একটা ভক্সওয়াগন আছে, টরেজ। ভক্সওয়াগন টরেজ 6 এর মডেল, 6 এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এটাও ব্র্যান্ড নিউ পারচেজ, এবং ভিতরের ইন্টেরিয়র হচ্ছে ফুল বিস্কিট। এটা কিন্তু এয়ার রাইড সাসপেনশন, মানে সুইচ চাপ দিলে সাসপেনশনটা আপ ডাউন হবে। তাই কি বলবো, আসলে ফিচারের শেষ নাই। এটা সুইচ প্রেস করলে সাসপেনশন আপ ডাউন হবে, এয়ার রাইড সাসপেনশন। এয়ার রাইট, এবং এটার মানে গিয়ার লিভারটা দেখেন না, খুবই চমৎকার। ক্রুজ কন্ট্রোল আছে, ফুল লেদার সিট। ফুল লেদার। হ্যাঁ, হ্যাঁ। সামনে থেকে একটু দেখাই, 6 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ভক্সওয়াগন। চমৎকার একটা জিপ।
এবং এটা কিন্তু 7 সিটার নাকি? 7 সিটার। জি। কত দাম চাচ্ছেন ভাই? এর দাম পড়বে 27 লক্ষ টাকা। 27 লক্ষ টাকা ভক্সওয়াগন। আমাদের ভিডিওর সর্বশেষ গাড়ি আজকে যেটা দেখাবো মিৎসুবিশি পাজেরো নাকি? 2006 এর মডেল। জি 6 এর মডেল, কিন্তু G6 পাজারো 18 শেপ করা, ফেস লিফট করা 18, ফেস লিফট করা আছে 18। গাড়িটা হচ্ছে পাল কালার এবং ভিতরটা একটু দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একটা ইউনিট। দেখেন সিট আর্টিফিশিয়াল লেদার। মডেলটা কি ভাইয়া? 6 এর মডেল, 8 এর রেজিস্ট্রেশন। 6 এর মডেল, 8 এর রেজিস্ট্রেশন। জি। পিছন থেকে একটু দেখাই, সিরিয়াল হচ্ছে 11 ঢাকা মেট্রো গ এবং ব্যাক 7 সিটার। 7 সিটার, রকফোর্ড সাউন্ড সিস্টেম এবং রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে। জি, এই যে রকফোর্ড সাউন্ড। ওকে, এই পাজেরোর দাম কত চাচ্ছেন ভাই? 26 লক্ষ টাকা। 26 লক্ষ টাকা। জি। গাড়িটা কিন্তু খুবই চমৎকার, আপনারা শোরুমে আসলে গাড়িটা দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, ঠিক এরকম। সো প্রাণের ভাইরা, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম আমি। আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন সবার কাছে অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। আর আমাদের এই শোরুমের নাম হচ্ছে মেট্রো কার্স। তেজগাঁ লিঙ্ক রোড, আপনারা আরঙের শোরুম চিনেন, অনেকে BMW শোরুম চিনেন শান্তা টাওয়ার। এই 3টা নাম বললাম, নাম 3টা মনে রাখবেন। এর পাশেই কিন্তু মেট্রো কার্স। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করেন। আর ফাইন ব্যাগে কিন্তু আপনারা এই শোরুম আসলেই পাবেন ইনশাআল্লাহ। বিগ ম্যান মানে আমার থেকে কিন্তু অনেক লম্বা ভাই, ক্যামেরা ধরতে আমার একটু সমস্যা হয়। যারাই আসবেন এখানে আমার রেফারেন্স দিবেন ভিডিওর, অবশ্যই ভাইয়া কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম অনার করা যাবে। ওকে, সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো গাড়ি, নতুন কোনো শোরুমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।